বিরিয়ানি কাচ্চি না হায়দ্রাবাদি? কোন বিরিয়ানি? কাচ্চি। সেরা উপাদানের পারফেক্ট ব্লেন্ডে রাঁধুনের বিরিয়ানি কাচ্চি ও হায়দ্রাবাদি মশলায় যেটাই রাঁধেন তার এমনই স্বাদ যে বিরিয়ানি ছাড়া আর কিছু মাথায় থাকবে না। मुझको मालूम है इस दुनिया में सब चोर चोरनी, इस दुनिया में हमें सबसे सुखी लोग आज बच्चे लोग तलिया बजाओ लीजिए। मालूम है उमर सानी तुम्हें के गो मुझ सुनी हम शाहरुख खान देखिए एक बार मुख खान तो लगा दिया ना पैच भैया इसीलिए तो कह रहा हूँ बॉडी सला ये तो सुख तो लगे के तुम कौन हो भाई करीना तो के लिए पारी ना क्यों हमें छोटा जाता से स्वीपर अच्छे कल स्वीपर अरे हम लोग ये जोड़ाया धोया दराची केनो किलो छोड़ देगा तो गिर जाएगा सब सच छोड़ के देखे देखा हूँ नहीं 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 भाई नहीं भाई मुझे छोड़ना मत छोड़ना मत। अच्छा आज हम लोग घर कैसे जाएंगे भाई लूला के कैसे लूला गिर गिरा के अरे नहीं एक बात सुन मेरा बोल तू यहाँ से बस स्टैंड जा वहाँ से एक हेलीकॉप्टर मंगा हेलीकॉप्टर से हम लोग घर जाएंगे कभी नहीं क्यों और हेलीकॉप्टर को जो आवाज है ना हाँ और मुझको अच्छा नहीं लगा एक काम कर कहाँ विमान को बोलो विमान लाल दास क्या करेगा भैया वो विमान नहीं तो कौन वो जो विमान है ना आसमान में उड़ता बांग्लादेश विमान को बोल देखना है कोई विमान है नहीं तो बिल्किस खला आए खला बिल्किस खला तू फिर से मौत पी कैसे छिस लगा हुआ फिर भी कोई ए हम तो कौन जनों में खाला लगती रे तू बहुत कम वक्त है छिस हमें जुगी बहु बहु करके चिल्लाए लोग की भावे हाँ कल्लू माल पीके बड़े ऐसे छे इसलिए काला बुल के डके छे दादा रे आधा पड़ा सिखा छीस साला जाते मातल ताले छी तो आज के मुझे झाड़ू पीटा ना करी छी ना समझ गया हम समझ गया समझ बिल्कुल समझ गया गलत जगह में चले ऐसे छी आपने देखते बिल्कुल हमारा बो की तरह गलती हुआ माफ कीजिए हम चल रहा हूँ। ए बदमाश। कहाँ हुआ? तू मातला में जो जाच के मैं ना छुटी थी ना ताला मरना बिल किच ना। नाम है भी महिला आज। सो नाम हुआ। अपना फापड़े संगे भी हमार बोवे फापड़े मिला। तू रोक। अमी दिखाई देती हूँ। क्या? दिखाई देती हूँ अमी यार कार मोतो। 100% sure है कौन हमें? 100% sure अपने हमार बो आज है। अपने हमार बहु आछेन क्योंकि एक हमार बहु छाड़ा बिल्किस छाड़ा कोई जिंदगी ते आमाके झाड़ू दिए नहीं मारछे। हाँ तो मानसो मरा कत खाम
अभी मैं चिल्ला के सबको डाकबो। देखा तुझे तो हो गए दीवाने, पालो तुझे तो मरना जाऊं। अरे की कुत्ती चीज, माँ भी मुझे जागना चाहिए। सच देखा तुझे चारे बदरिया पिया के नगरिया तू जारे, चारे बदरिया पिया के नगरिया तू जारे, तेरे बिना सुना तेरे बिना सुना गजरा जारे बदरिया के नगरिया तू जारे, जारे बदरिया पिया के नगरिया तू जारे, जारे बदरिया पिया के नगरिया तू जारे, जारे बदरिया पिया के नगरिया तू जारे। যাচ্ছি আমি আল্লাহ ভরসা। এমন মজা হয় না গায়ে সোনার গোয়ে না, দিদে মনের বিয়ে হবে বাজবে কত বাজনা, কাম মন খারাপ আমাদের ছাল পাল নাই হবে। আমার বাপ হইতে খুব ইচ্ছা হয়েছে, বাপ হইতে ইচ্ছে হয়েছে, চাউল ফল রাখবি কই, ঘাটটা তো চিড়িয়াখানা বানিয়েছিস। কি বলছিস, আমার ঘর মেয়ে চার জনে বেশি নাই আছে, এই ঘর মেয়ে আমার শ্বাস বন্ধ হয়ে আছে, চাউল লাগলে ঘর খালি করতে হবে। কি বলছিস, ঘর খালি করতে হবে? তোর আম্মা তো আলালের সঙ্গে ভালোই ছিল, তার আনলি কেন? আরে ও সালা মানুষ নাই আছে, খাইতে নাই দেয়, কিনতে নাই দেয়, মা না মার পায়ের নিচে বেশ জানিস। এ তো ডাঙ্গুর বিয়ের লান এক বউন আছে, তার বিয়ে দিচ্ছিস না কেন? কি বলছিস, সিমো অবিতে মাসুম আছে, সকালবেলা বাসা থেকে বেরোই আর সন্ধ্যাবেলায় ঘরে ঢুকি, মাইন্সের বাড়িতে যা ঝিয়ের কাজ করি, আর সে কি না পড়ালেখা করে বিদ্যান হবে, জজ ব্যারিস্টার হয়ে ভাইরে একদম জাতে তুলবে। ভাবি আমি যাই, এই একটা নাগর দেখে তার গলায় ঝুলি পড়তে পারিস না, এই পড়ালেখা করে কি হবি, ভাইয়ের গলায় আর কতদিন ঝুলবি।
হইছে যত জালা কাবে গেল কেসে হই ঠিক আছে বিলকুল ঠিক আছে আচ্ছা হ্যায় খুশ হ্যায় দিল আরে তু তো আচ্ছা হি রহেগা তেরা ছোটা সা এক ঘর হ্যায় ওয়াহ পর বিবি হ্যায় বহিন হ্যায় ওর তো কোই নেই হ্যায় না আর মেরা এক ঘর দেখ ঘর নেই ময়দান হ্যায় यहाँ पर बच्चा है यहाँ पर बच्चा हुआ पर बच्चा ऊपर बच्चा नीचे बच्चा अबे हंस मत बे कभी कभी मुझे क्या लगता है जनता ये घर नहीं मैदान है अबे सांस लेंगे इसका फुर्सत भी नहीं मिलता मुझे क्या करेगा बोल हमारा छोटा जाता छे सुपर आछे एक ठो कमरा में एक ही संसार जय छी हमें ठीक है কি করছিস তুই এটা কার সাথে মুখ কালা করেছিস দেখুক তার আদরের বোন এতদিন কলেজ করেছে রঙ্গলীলা করেছে দরজা বন্ধ করতেছিস কেন তুমি একটু কষ্ট করে কালুকে নিয়ে যেতে পারবে তাহলে আমি ওষুধ কিনে মাকে নিয়ে আসতাম আরে বিলকিস ও তো চিন্তা করিস না তুই চলে যা আমি ওকে নিয়ে যাবো বাড়িতে অসুবিধা নাই যা তুই যা তুই যা এই আস্তে নামা আস্তে নামা আস্তে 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 নামা আস্তে আস্তে হে আমার সোকে দেখিস না নাকি ও সাকে পড়বি সোকের মাথাটা আগে খেয়ে নিয়েছিস এখন হাত পা ভেঙে আমার ঘর মারাবি নাকি তুই কেমন রাস্তা রে বাবা এখানে একটু বস বস শোন আমি তোর সালের জন্য দোকান থেকে ওষুধ নিয়ে আনতেছি হেঁটে আবার অন্যদিকে চলে যাস নে বিলকিস তুই টাকা পয়সা নিয়ে একদম টেনশন করবি না আমি ওই যে ইউনিয়ন লিডারদের সাথে কথা বলে টাকা পয়সার ব্যবস্থা করে ফেলবো একদম আরে দয়াল মাসি বলো বলো আমার কালু ভালো হবে তো আ মাসি ডাক্তার কি বলছে ডাক্তার বলছে যে ওই যে একটা মানসিক কি ধাক্কা খেয়েছে তো এই জন্য ওই যে প্যারালাইসিস রোগের মতো হয়ে গেছে তুমি আল্লাহ আল্লাহ করো একদম ভালো হয়ে যাবে এই কথা তুমি আবার জাদুরে ভালো করে দাও গুদা কেন কেন মানে ভালো হয়ে যাবে
দেখিস কাকা স্যান্ডেল নিয়ে চলো দেখে রাখিস একটু তুই যখন বিমার হয়ে বিছানায় পড়েছিলি না বিলকিস যখন কামে যাইতো ওই যে মাসিকে তিন রাস্তার মোড়ে বসায় রেখা যায় ভিক্ষা করার জন্য আম্মা ভিক মাংরাই মর গেয়াম বিলকিস এ কাজ কেন করে আমি জানি না ভাই তুই বিশ্বাস কর তোর ওষুধ কেনার জন্য যত টাকা লাগে আমি ওই যে ইউনিয়ন লিডারদের সাথে কথা বলে সব টাকা এনে দিছি কিন্তু তারপর বিলকিস বলে যে তোর ওষুধ কেনার যত টাকা লাগবে তত টাকা নাকি হই না এই জন্য মাসিকে দিয়ে ভিক্ষা করা আমার জিজ্ঞাসার দরকার নেই নেই আছে ভাই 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 তুই আমার কথা শোন আমার কথা শোন তোর শরীরের অবস্থা ভালো না তুই এখন ঘরে চল আমি এটা নিয়ে পরে কথা বল চল ভাই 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 কিরে বন্ধুর বাসায় কি কি খাওয়ালো এই তো রোস্ট বাহ রোস্ট আর আর রোস্ট সেরা উপাদানের পারফেক্ট ব্লেন্ডের রাধুনি রোস্ট মশলাই তৈরি রোস্টের এমনই স্বাদ যে রোস্ট ছাড়া কিছু মাথাই থাকবে না ও মা রোস্টটা কিন্তু সেই ছিল রাধুনি রেডি মিক্স রোস্ট মশলা বস আস্তে আছে কালু আছে বিশ পচাশ একশো দশ সাতশো টাকা আছে দেখছিস কত টাকাতে দেখছিস
একবার দেখ। সে তো সারাদিন বাসার মধ্যে বসেই থাকে, বাসার মধ্যে বসে ডিম না পেরে রাস্তায় বসে যদি সোনার ডিম পারে, যদি দুই চার টাকা ইনকাম করে তাহলে ক্ষতির কি হয়েছে? হ্যাঁ তোর যে খাওনের টাকা ওষুধের টাকা এগুলো কি তোর বাপে আমার এসে দিয়ে যাবে? জবান সামালকে বল ভালো নাই ও। কেন কি করবি, মারবি আমাক? মার সাল নাই কুকুরের বাঘানা। আমার বাপ দাদার জামিদারি নাই আছে যে তোর আমি বসায় বসায় খাওয়াবো, বেশি হইলে তুই সংসার ছাইরা আমি চলে যাবো। সাদির আগে আমার বুকে মাথা দিতে বলেছিলি, কাল তোর আম্মা আমার আম্মা, তোর বহেন আমার বহেন, এ তো সহজে বদলা যায় মানুষ। আমি কতদিন ধরে কইতাছি চল আমার লগে পালায় যাই, তো হুমতাছিস না, নিজের ক্ষমাখান দেখছিস একবার আয়নায়, কি হাল হয়েছে তোর? তার কতকাল এই অচল ভাল তুই টানবি, ভালোভাবে ভাইবা দেখছিস? চল তরে লইয়া আমি বহুত দূর চলে যাব, সুখের ঘর বানাম দুজন মিলে। আর খাওয়াবি কি আমা? নেশা নেশাই তো তোর কারবার, এরা সারা কিছু বুঝাস? হে বিলকিস, তোর কাছে কোনো নেশাই কোনো নেশা না রে। আমার পথ ছাড়। বিলকিসের কাম দেখছিস, মাসির গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে, এই বিমার মানুষটাকে নিয়ে ওই রাস্তার মধ্যে ভিক্ষা করার জন্য বসে রাখছে, কেসা ওরা থে রে বিলকিস, লোভ লোভ হো গায়ে উসকা। কা হুয়া এ তুই উসকো কা হুয়া? তো হামক লিয়ে চল মাসির কাছে যাবি? হ্যাঁ রুক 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 ভাই চল।
জামা খুলিয়া যা। তুই যাবি না বাবু? এই মাসিকে আমি, তুই এটা নিয়ে এখানে কি করছিস? তুই এখানে ভিক্ষা করতে বসছিস? ফট ওর আমি দিয়ে আসবো তোকে। যা দয়াল, তুই আমার কথা শোন। আমি লাই যাবে যাবি না, যাতি হবে তো একলা বসে থাকবো। মাগার আম্মা ভিক মাংস লাই দিবে। আমি, আরে তুই কেন বুঝিস না? আম্মা কোথায়? আমি আম্মাকে নিয়ে যেতে এসেছি। আম্মাকে নিয়ে যাবি? যখন খিদায় দিলি তখন মনে ছিল না তোর আম্মাকে নিয়ে যাবি? তুই আমারে নিয়ে যেতে আসছিস তোরা? আরে সন্তান কাকে বলে দেখ, মাসি অসুস্থ, জ্বর ছিল, মাসিকে রেখে আসছে, নিজে মা জায়গায় বসে আছে, আসছে আম্মাকে নিয়ে যাবে, আম্মাকে নিয়ে যাবে। তোর এই পরিণতির জন্য কে দায়ী? তোর বউ দায়ী? আমি কিছু জানি নে, আমি সব জানি। আমার আম্মাকে দিয়ে মাঙাচ্ছে, আবার সেই টাকা দিয়ে সোনা গড়াচ্ছে ওর বউ। এই জবান সামালকে কথা বল, বিলকিসকে নিয়ে আরেকটা কথা বললে খুন করে ফেলবো আমি। নেশা কর বজ্রুর সাথে পোস্টি নষ্টি করে। সালাম, আরে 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 কি করছিস? আমি কমিশনারের কাছে যাবে, সালিশ বসাবে, আমার আম্মাকে ক্যাম্পে আটকে রাখে, আমিও দেখবে। আচ্ছা ঠিক আছে যা ভাই। আরে বিমান মানুষের সাথে এত কথা বলে, এটা রাখ, এটা রেখে দে। সব লোক বলছে মজনুর সাথে তোর দেখেছে, সাচ ইয়া ঝুটা। মাইন্সে তো কত কথাই কয়েছে, ডাক্তার তো বলেছে আমি ভালো হয়ে যাবে, বেশি দিন নাই লাগবে। কি লাগবে তোর বল, বল না। তোর পা থেকে মাথা তক সোনা দিয়ে মুড়ে দেব আমি, আমার দিল মে যে প্যার হয় না তের লিয়ে ও সচ্চা।
झोटा नहीं, मैं जिनो को छोड़ना। है चुप कर तू, तोरे ढोंग अगर भालो ना ही लगती। সোনা টিম্পারা হাসতো উড়াল দিবে রে বিলকিস। মানে আজকে দেখলাম সর্দারের কাছে যাচ্ছে, ওদের মাকে নাকি ওরা ফিরাই লিয়ে যাবে। বুল্লি হবে যে ফিরাই লিবে, যখন খেদা দিছিল তখন কই আছি? তুই রা কি তাকে দিয়ে ইনকাম করছিস, সোনা গহনা করছিস, সব কথা সর্দারকে বলেছে। তোর আমার কথা বি সর্দারকে বলেছে। গোরবোর কিছু একটা লাগবে রে, চল আমরা তার আগে ফুটে যাই গিয়া। বিলকেশ নাই আছে,
সিমোনাই আছে, তুই তো হ্যাঁ তুই কথা বল। হ্যাঁ কথা বল না, আমার কই নাই আছে মা। ডগরিয়া তু যারে বদরিয়া পিয়া কে নগরিয়া তু যা। বাবা ঠান্ডা পানি খুঁজছিলাম, তোর মা যে কোথায় রাখে? এই যে তোমার ঠান্ডা পানি। মুহূর্তটা হোক না একটু মিষ্টি যে কোনো সময়। একদিনে বেশি হয়ে যাচ্ছে কিন্তু। রাধুনি সেমাই সত্যিকারের সুস্বাদ। একদিন আমি ভি বহুত কাঁদছি, মগর তখন তোর মন নাই গেলে। তোর লেগে সব খুয়াইছি আমি, মাকে খুয়াইছি, বহনকে ভি খুয়াইছি, সব দিলে তোর লেগে ভালোবাসা ছিল। হাত দিয়ে নাই দেখিস, মজনুর কাছে গেছিস, কুছ নাই দিছে মনে, হাত ধরে তুলেছে নাই, ধাক্কা মারে ফেলেছে গির গাই তু আমার সাকেল দিয়ে। তোকে এখানে নিয়ে এসেছি কিনে আর তো বলছি ভিক মাংনাকে জ্বালা, তো আমার আম্মাকে ভিক মাংাইছিস, তোর ভিক্ষার পয়সা আমার কোনো লোভ নাই আছে, তোর সাজা করা চিত্র নেই বাবু নেই। আমি তোর চিকিৎসা করাবো আমার সব কিছু দিয়ে, আমার জাম দিয়ে।